আগে ছেড়ে দেওয়া হবে, এই যে অনেক কষ্টের পর বকটাকে ধরছি। তাই বকটাকে উন্মুক্ত করা হচ্ছে। আপনারা সবাই এর জন্য দোয়া করবেন যেন বকটা সুন্দরভাবে আকাশে উঠতে পারে। এই তাসিন তুরফা, তাসিন তুমিও ধরবে, তুরফা মা ধরবে। হ্যাঁ সুন্দর। ভয় পায় না তাই না মা? তুমি ভয় পাও? চোখ কেমন? চোখ দাও উড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও দেখি। উড়ে যা, সবাই উড়ে যা। উড়ে চলে যাক। হ্যাঁ